হাই হ্যালো নমস্কার, সবাই কেমন আছেন? আমাদের এগ্রিকালচার ডায়েরিতে আপনাদের স্বাগত এবং সঙ্গে আমি সুশোভন। আজ কিন্তু কোনো মুরগি পালন নিয়ে আমরা ভিডিও দেখাবো না। আপনাদের এই ভিডিওতে দেখাবো কিভাবে সঠিক পরিচর্যার মাধ্যমে এবং সম্পূর্ণ প্রাকৃতিক পদ্ধতিতে আপনি মুরগি পালন করতে পারবেন, যেখানে না হবে মুরগির কোনো রোগ, এমনকি না লাগবে রোগ সারানোর জন্য কোনো ওষুধ। গাম্বুরার জন্য ওই যে কেরোসিন তেলটা দেওয়া হচ্ছে। গাম্বুরো থেকে রানীক্ষেত এমনকি ফাউল পক্সের মতো রোগও আপনার ফার্মে কখনোই আসবে না, আর যদিও বা চলে আসে সেটাও সেরে যাবে সম্পূর্ণ প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে। আমরা এটা দেখেছি যে এই মুরগি বলুন, হাঁস বলুন, এই সমস্ত বিজনেস যারা করে শীতকালের দিকে বিজনেস একটু স্টপ করে দেয়। শীতকালে ঠিকঠাক মেনটেন করতে পারে না, তারপরে মর্টালিটি পার্সেন্টেজ অনেক বেশি হয়ে যায়। তো সেক্ষেত্রে আপনি তো দেখছি শীতকালে এখনো করছেন, এবং আপনি গত বছর নিশ্চয়ই শীতকালে করেছেন। হ্যাঁ, আমি করেছি। আচ্ছা, তো সেক্ষেত্রে আপনি বলছেন যে প্রাকৃতিক খাবারের উপর একটু জোর দেন। তো প্রাকৃতিক খাবার বলতে কি কি খাবার আপনি ব্যবহার করেন? প্রাকৃতিক খাবার বলতে আদা আছে, আচ্ছা, থানকুনি পাতা, তুলসী পাতা, কাঁচা হলুদ, রসুন, মধু, আরও এর সাথে আছে কালো জিরে দিতে হবে। আচ্ছা আচ্ছা। আর ঠান্ডার ক্ষেত্রে তো এই যে রসুন আর এই আদাটা ভালো কাজ করে। আচ্ছা, তো এগুলোকে বেটে খাওয়ান? এগুলো বেটে আমি খাবারের সাথে ওদের মিক্সড করে দিই। আচ্ছা, কতটা খাবারের সঙ্গে কতটা মেশাতে হয়? মনে করুন এই 2 কিলো খাবার দিলাম, তার সাথে 20 গ্রাম মতন রসুন দিলাম। কি কালো জিরে পরিমাণটা কম দিলেও হবে, 10 গ্রাম মতন, আর বাদ বাকি যা একদম সমান পরিমাণে দিতে হবে। আচ্ছা আচ্ছা। রেগুলার কি এইভাবে খাওয়াচ্ছেন? হ্যাঁ, রেগুলার। শীতকালে আমি রেগুলার খাওয়াচ্ছি, গরমকালে আমি সপ্তাহে হয়তো একদিন খাওয়াই, কিন্তু শীতকালে আমার খাওয়াতেই হবে। কোন সময়টা খাবারটা দেন? এইটা আমি একদম সকালবেলা দিই, মানে একদম স্টার্টিং যখন পরিষ্কার পরিচ্ছন্ন করে যখন ফার্মটা একদম ওপেন করে দেন। হ্যাঁ হ্যাঁ, তখন দিই। এই সকালবেলা এই কাঁচা হলুদটা জলের সাথে মিশিয়ে দেব। আচ্ছা। এই শীতকালে ফাউল পক্সের ওইটা বেশি দেখা দেয় মুরগির সমস্যা। ফাউল পক্স যেটা বেশি হয় সেই ক্ষেত্রে আপনারা এটা মেশাচ্ছেন, তাই তো? আর ন্যাচারালি তো এটা তো ইমিউনিটি বুস্টার হিসেবেও কাজে লাগে। হ্যাঁ, কাঁচা হলুদের অনেক গুণ, অনেক রোগ প্রতিরোধ ক্ষমতা। এটা কি শুধুমাত্র শীতকালে খাওয়ান নাকি অন্য টাইমেও দেন? না, গরমের সময়ও দিই, তবে শীতকালে প্রতিদিন দিই। হলুদ জলটা সকালেই দিচ্ছি, আর দুপুরবেলা এমনি প্লেন জল দিচ্ছি, রাত্রেও প্লেন জল। এবার তার মধ্যে সপ্তাহে 2-3 দিন একটু লবণ জল দিয়ে দেব। আচ্ছা, আয়োডিনের জন্য, ওই যে ঠোকরা ঠুকরিটা করে ওইটা যাতে না করে, ওর জন্য ওই আয়োডিন যুক্ত লবণটা জলের সাথে মিক্সড করে দিই। সপ্তাহে 1 দিন নিম পাতার জল দিই। আর যেহেতু শীতকাল, আর এই দেশি মুরগি এদের ঠান্ডার প্রবণতাটা বেশি, এই জন্য আমি কি করি, এই লিকার চা যেরকম আমরা চা করে খাই, ওরকম চা করে ওর মধ্যে আদা থেতো করে দিই, তুলসী পাতা, মধু দিয়ে, যখন বেশ উষ্ণ উষ্ণ গরম, মানে ওরা খেতে পারে এরকম ওদের দিই সকালবেলা। সপ্তাহে 2 দিন দিই এটা শীতকালে। হয়তো এই প্রাকৃতিক চিকিৎসাগুলো করলে পরে ওরা ভালো থাকে। যে রাধে সে চুলও বাঁধে, এটা প্রবাদ হলেও খুবই সত্য একটা কথা। কারণ গ্রামের মহিলারা বাড়িতে অনেকেই বাড়ির কাজের সঙ্গে যুক্ত থাকেন, কিন্তু এর বাইরে বেরিয়েও যে নিজের পায়ে দাঁড়ানো যায়, পরিবারকে সাপোর্ট দেওয়া যায়, এবং নিজে স্বনির্ভর হওয়ার জন্য, এবং অন্য আরও মহিলারা যারা নিজে পায়ে দাঁড়াতে চান বা কিছু কাজ করতে চান, তাদের আদর্শ একজন নারী। আজ ওনার সঙ্গে আমরা কথা বলবো যে দিদি কিভাবে এখানে ফার্মিং করছেন। শীতকালে আমার প্রবলেম হয়েছিল বেশি, যে রানীক্ষেত যে রোগটা হয় ওইটা হয়েছিল, আমি তখন বুঝতেও পারিনি যে ওইটা রানীক্ষেত। আচ্ছা আচ্ছা। তারপরে পক্স হয়েছিল, পুরো মুখ টুক ভরে গেছিল পক্সে। ওকে। তারপরে আমি আস্তে আস্তে ভাবলাম যে যে জিনিসগুলো মানুষের ক্ষেত্রে কাজ করে সেগুলো তো ওদের ক্ষেত্রেও কাজ করতে পারে। আচ্ছা। তারপরে আমি এই শীতকালে আবার শুরু করি, এবং এই প্রাকৃতিক খাবারের উপর জোরটা দিই, যে শীতকালে অন্ততপক্ষে শীতকালে ওদের এই খাবারগুলো যদি খাওয়ানো হয় তাহলে মানে কোনো রোগই আসতে পারবে না। যারা অনেক দিন ধরে ফার্ম করছেন তারা মুরগি অসুস্থ হলেই বুঝতে পারেন কি রোগ হয়েছে, কিন্তু নতুন খামারিরা অসুস্থ মুরগির লক্ষণ চেনার আগেই বিপদে পড়ে যান। এই রোগগুলো যেহেতু খুব ছোঁয়াচে, তাই যে রোগের কারণে ফার্মে সবচেয়ে বেশি ক্ষতি হয়, এবার সেই রোগের লক্ষণগুলিই চিনে নিন। শীতকালে বেশি হয় রানীক্ষেত আর ফাউল পক্স। তো রানীক্ষেত হয়েছে এটা বুঝতে হবে কি করে, মানে কি দেখে চেনা যায়? যদি দেখা যায় মুরগিটা হাঁ করে নিঃশ্বাস নিচ্ছে, তারপরে বুকের মধ্যে এরকম ঘর ঘর একটা আওয়াজ হয়, ওইটা হচ্ছে এক পাশে, মানে অন্যান্য মুরগির থেকে ওরা আলাদা,
যেটার হবে ওটা আলাদা এক সাইডে বসে চুপচাপ মাথা নিচু করে এরকম ভাবে ঝিমাবে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, খাওয়া দাওয়া করবে না তখন। আর পায়খানাটাও ওর ফলো করতে হবে যে কিরকম করছে, মেটে মেটে কালারের একটা পায়খানা করে বেশ। আচ্ছা আচ্ছা আচ্ছা। মানে এরকম সিম্পটম দেখলে কি মুরগিগুলোকে সব মুরগিগুলো একবারে করা হবে নাকি যে মুরগিগুলো হয়েছে সেইগুলো সবার আগে আলাদা করে দিতে হবে, নাহলে বাদ বাকি যে সুস্থ মুরগিগুলো থাকবে ওদেরও হয়ে যাবে খুব ছোঁয়াচে। আচ্ছা। আর একবার যদি হয় পুরো ফার্ম শেষ, এই জন্য আগের থেকে তো শীতকালে সেই কারণে আগে থেকে এই ট্রিটমেন্টগুলো আপনি শুরু করে দেন। হ্যাঁ, ট্রিটমেন্ট শীতকালের আগে থেকে শুরু করে দেন। হ্যাঁ। কি রানীক্ষেতের জন্য কোনো খাবার দেন? হ্যাঁ দিই, আদা, রসুন, তুলসী পাতা আর সজনে পাতা। আচ্ছা। এগুলো সম পরিমাণ নিতে হবে, নিয়ে তার সাথে 1 চামচ কেরোসিন তেল। আচ্ছা। ওইটা 4টে বাটার সাথে কেরোসিন তেলটা মিশিয়ে খাবারের সাথে দিতে হবে। যদি রানীক্ষেত না হয় আগের থেকে যদি প্রিপারেট করা যায় তাহলে সপ্তাহে 1 দিন দিলে পরে ওদের হবে না, রানীক্ষেত হতেই পারে না। তাহলে ওটা আপনি মুরগি কত বয়স থেকে ওই খাবারটা দিতে শুরু করেন? একদম ধরুন 10-12 দিন বয়স হবে তখন থেকে দেওয়া শুরু মানে ওরা যখন বড় খাবার খেতে শুরু করবে তখন থেকে দেন? বড় খাবার না, ছোট বাচ্চাদের তো খাবারটা গুঁড়ো করে দিতে হয়, গুঁড়োর সাথে মিশিয়ে দিলেও হবে। আচ্ছা। আর বড় যারা আছে তারা দানাদার খাবার, তাদের দানা খাবারের সাথে মিশিয়ে দিতে হবে। আচ্ছা। আর পক্সের জন্য আমি এই যে নিয়মিত প্রতিদিন সকালবেলা কাঁচা হলুদের রসটা দিচ্ছি, আর খাবারের সাথেও কাঁচা হলুদটা মিশিয়ে দিচ্ছি। এতে কি হয়, ভেতর থেকে ওরা ঠিক থাকে। বাচ্চা সে যেখান থেকে নিক না কেন দেখতে হবে যে বাচ্চাগুলো ঠিক মতন ব্রুডিং করা আছে কিনা। আচ্ছা আচ্ছা। আমি বলবো যারা একদম নতুন শুরু করছে তাদের বলবো তারা যেন 1 দিনের বাচ্চা অন্তত শীতকালে না নেয়। আচ্ছা। তারা ঠিকঠাক যদি না করতে পারে ব্রুডিংটা তাহলে বাচ্চা মারা যায় আর বাচ্চার অনেক সমস্যা দেখা দেয়। তো আমরা যে বাচ্চাগুলো হয় অন্তত 21-22 দিন ব্রুডিং এ রাখি শীতকালে, আর গরমের দিনে 8-9 দিন রাখলেই এনাফ। হ্যাঁ, এই টাইমে ব্রুডিং এর জন্য দামটা একটু বেশি হলেও তার লসটা অনেক কম। হ্যাঁ, লস অনেক কম হবে, বাচ্চা মরবে না। আর তার সাথে আমি যে প্রাকৃতিক পদ্ধতিগুলো মুরগির ক্ষেত্রে ব্যবহার করি, যে ভেষজ জিনিসগুলো, সেগুলো যদি সে ফলো করে তাহলে আশা করি তার কোনো মানে লস হবে না। আমি যে এই যে কুচানো যে খাবারগুলো দিই এগুলোতে আমার এই দুপুরের খাবারটা লাগে না, ওইটা আমার বেঁচে যায়। আচ্ছা আচ্ছা। আবার মুরগির ওয়েটটাও ভালো আসে। আর একটা কথা বলবো, যারা এই খাবারটা দেবে যেন শুকনোটা দেয়, ভিজে খাবার যেন না দেয়। আর যেই দিন রোদ ঝলমল থাকবে সেই দিনই যেন দেয় শীতকালে অন্তত পক্ষে। আচ্ছা, শীতকালে তো লিটারটা মেইনটেইন করাটা খুব গুরুত্বপূর্ণ। হ্যাঁ, লিটার যেন কোনোভাবে ভিজে না থাকে। আর প্রতিদিন 2বার নাড়ালে ভালো হয়। লিটার 2বার যদি কেউ না পারে 1বার অন্তত নাড়িয়ে দিতে হবে। আচ্ছা। আমি 10-12 দিনের মাথায় শীতকালে চেঞ্জ করে দিই। আচ্ছা। মানে ভিজে ওঠার আগেই বুঝতে পারি, তখনই আমি চেঞ্জ করে দিই। আচ্ছা, লিটারে আপনি তাহলে কি ইউজ করেন? আমি যখন একদম ছোট বাচ্চা যখন থাকে তখন আমি কুড়ো আর তুষ যেটা আছে ওটা মিক্সড করে দিই। আচ্ছা। আর এরকম যখন বড় হয়ে যাবে 20-25 দিন বয়স তখন প্লেন এরকম ছিটে দিয়ে দিই। লাইট দিতে হবে শীতকালে অবশ্যই। আচ্ছা, ফার্মে লাইট মেইনটেইন করতে হবে। লাইট দিতেই হবে। আর এখানে আচ্ছা, রাত্রিবেলা কি লাইট জ্বলে নাকি দিনের বেলাতে লাইট দেন? দিনের বেলা দিই না, রাত্রিবেলা লাইট জ্বলে। আর আমার লাইট জ্বলে? হ্যাঁ, সারা রাত। আমার 9টা-10টা বেজে যায়, তারপর আমি লাইট অফ করি। আপনি যে প্রাকৃতিক পদ্ধতিতে মুরগি পালন করছেন, একদম খুব সহজ পদ্ধতিতে, তো এইভাবে ধরুন যারা নতুন খামারি যারা করতে চাইবে বা আপনার এটা দেখার পর যদি তাদের ইন্টারেস্ট হয়, তো তারা কি আপনার কাছ থেকে সাহায্য পেতে পারে? অবশ্যই পেতে পারে। আমার কাছে ফোন করে যদি জানতে চায় আমি বলে দেবো। আচ্ছা। আর তার পাশাপাশি যদি ধরুন কিভাবে কখন কি ট্রিটমেন্ট করতে হবে, কখন কি খাবার দিচ্ছেন, এই প্রসেসগুলো যদি জানতে চায়, তো আপনারা যদি কেউ দেখতে চায় তো আপনার ফার্মে কি ভিজিট করতে পারে? হ্যাঁ, আসবে, এসে দেখে যাবে আমরা কিভাবে খাবার দিচ্ছি, কিভাবে ট্রিটমেন্ট করাচ্ছি প্রাকৃতিকভাবে। আপনি প্রথমে বললেন যে এই সময় ব্রুডিং বাচ্চা নেওয়ার দরকার, তো আপনারা নিশ্চয়ই খুব ভালোভাবে ব্রুডিং মেইনটেইন করে বাচ্চা সাপ্লাই করেন। তো আপনাদের কাছ থেকে কেউ যদি বাচ্চা নিতে চায় তো বাচ্চা কি পাবে? হ্যাঁ, বাচ্চা আমাদের अवेलेबल আছে। আচ্ছা। তো মাসে কি রকম আপনাদের এখান থেকে সাপ্লাই হয়? আমার 3000, 3500, কোন মাসে 4000। কোন ধরনের বাচ্চা আপনারা এখান থেকে পেতে পারে? আমার এখানে সোনালী পাবে, দেশি পাবে, আর কেউ যদি মনে করে যে হাঁসের বাচ্চা নেবে তাও আমি দিতে পারবো। আপনার নামটা একবার একটু আমাদের জানান। আমার নাম চন্দ্রা ভক্ত। আচ্ছা। আর আপনার ঠিকানাটা? ঠিকানা এটা গাগনাপুর, থানা গাগনাপুর, আর আমার গ্রামের নাম মোল্লাবাড়িয়া। প্রাকৃতিক পদ্ধতিতে কিভাবে মুরগি পালন করতে হয় এবং সেটা শীতকালে কিভাবে করা সম্ভব, সেই বিষয়গুলো নিয়েই আমরা অনেক কষ্ট করে ইনফরমেশনগুলো জোগাড় করার চেষ্টা করেছি। তাই আপনারা যতটা পারবেন ভিডিওটা শেয়ার করুন, যাতে আপনাদের মাধ্যমে আরো কিছু মানুষের উপকার হয়।
এবং আমাদের চ্যানেল ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, এবং পরবর্তীতে আরও নোটিফিকেশন পাওয়ার জন্য আপনারা পাশে বেল আইকনটিও প্রেস করে রাখতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার নতুন কোনো টপিক নিয়ে ফিরে আসবো। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।